পূর্ণিমার চাঁদ মধ্য গগনে লুটোপুটি খাচ্ছে। এইসব চাঁদের আলো ঘন কুয়াশায় পড়ে কুয়াশার তীব্র সাদা হয়ে যাচ্ছে। বাতাস বইতে শুরু করে। এবার বুঝি আবার পূর্বাভাসটা মিলেই গেল। মনে হচ্ছে দ্বিতীয় শৈত্য প্রবাহটা শুরু হয়ে গেছে অধ্যাপক। ওটা শৈত্য প্রবাহের বাতাস নয়, এ বাতাস তার আগমনী গান। তিনি আসছেন। আমাদের সাথে আরো একজন উঠছে নাকি? হ্যাঁ গো হ্যাঁ, আমার প্রেম আসছে। আজ রাতের শেষে প্রভাতের প্রথম সূর্যে সে আসবে। কিন্তু কে সে? ফাগুন আসছে গো ফাগুন। দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ? চাঁদের আলোয় আমাদের বিন্দু বিন্দু ঘামে গড়ে তোলা গহ্বর কেমন হাসছে, কারণ সে আসছে। বুঝেছি। বোধহয় আমারও তোমাদের সাথে খানিকটা পান করা উচিত ছিল। আমি ঠিক তোমাদের মতো করে উপভোগ করতে পারছি। কি হবে গো শরীর? নেবে নাকি খানিকটা? খানিকটা না, বেশ খানিকটা। এই তোমার অভ্যেস নেই প্রকাশ ভাই, এই আমার অভ্যেস নেই। কি স্বাদ নাকি অনুভূতি? বুঝতে পারছি না। আমি কিন্তু ঠিক বুঝতে পারছি, যদিও শীতটা আজ বেশিই পড়েছে, তবুও বাতাসে শীতের বিদায়ী কান্না। এসো এসো, আমরা বসন্ত নাচ নাচি। এক বোবা পাখি খুবই বোকা পড়ছিল মেঘের প্রেমে। এক বোবা পাখি খুবই বোকা পড়ছিল মেঘের প্রেমে। এক বোবা পাখি খুবই বোকা পড়ছিল মেঘের প্রেমে। মেঘের ধর্ম প্রেমের মর্ম, মেঘের ধর্ম প্রেমের মর্ম কোনো কিছু না জেনে। এক বোবা পাখি খুবই বোকা পড়ছিল মেঘের প্রেমে। এক বোবা পাখি খুবই বোকা পড়ছিল মেঘের প্রেমে। মেঘকে অমন টুকরো দেখে লাফ দিয়ে সে নেয় তোতে। মেঘকে অমন টুকরো দেখে লাফ দিয়ে সে নেয় তোতে। অভাগাচা তোকের ভাগ্যে, অভাগাচা তোকের ভাগ্যে শুধু বৃষ্টির দল জোটে। এক বোবা পাখি খুবই বোকা পড়ছিল মেঘের প্রেমে। এক বোবা পাখি খুবই বোকা পড়ছিল মেঘের প্রেমে। মেঘের ধর্ম প্রেমের মর্ম, মেঘের ধর্ম প্রেমের মর্ম কোনো কিছু না জেনে। এক বোবা পাখি। আমার তেমন কিছুই মনে হচ্ছে না। চারিপাশটা কেবল আরো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আমার স্ত্রী যেদিন মারা গেল, 3টে দিন হাসপাতালে শীতল ঘরে পড়ে আছে লাশ। আমার ছেলেমেয়েরা সবাই দেশের বাইরে, আর আমি যেন শীতল থেকে শীতলতর হয়ে কুয়াশার ধুলায় মিলিয়ে যাচ্ছি। এমনই এক শূন্যতায় ভাসছিলাম সেদিন।